আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ঝুঁকি কেন সবার সেরা? এটা আসলে ঝুঁকির মতো করে যদি কেউ একটা মেকানিকের সমস্যাটা বুঝতো তাহলে কিন্তু সবাই সেরা হয়ে যেত। তো আসলে ঝুঁকি প্রথম যারা মেকানিকের সমস্যা নিয়ে কাজ করে, হ্যাঁ? তো আমাদের ফ্যাক্টরিতে আপনার প্রত্যেক মেশিনে এলসি করা হয়েছে। তো এখানে ঝুঁকি ব্র্যান্ডের মেশিন আসছে। তো এখানে আমি এটা দেখার পর আমি খুবই অবাক হয়েছি যে আসলে ঝুঁকি সবার সেরা এজন্যই। কেন? আমি মডেলটা দেখাচ্ছি 6814S। এই মডেলটা নতুন এলসি করা হয়েছে, হ্যাঁ? তো এটার সাথে সব কিছুই ঠিক আছে, কিন্তু একটা জিনিস ব্যতিক্রমের কারণে কিন্তু ঝুঁকি সবার সেরা বলা আমার কাছে বিবেচিত হয়েছে। তো যেটা মেকানিকের একটা খুব ইম্পর্ট্যান্ট একটা অপশন, ঠিক আছে? তো অপশনটা কি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। তো এখানে এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, সব মেশিনে কিন্তু ইয়ার কাটিং সিস্টেম আছে। ঝুঁকি যেটা করছে এটা কিন্তু অবিশ্বাস্য একটা কাজ। অনেক সময় আমরা দেখেছি আছে সুতা কাটা নিয়ে অনেক সমস্যা তৈরি হইতো, অপরটা কাটতে পারতো না বা বডি একদম ভিতরের দিকে চাপাই রাখতে হয়, তাহলে সুতাটা কাটতো। তো ঝুঁকি কী করছে? ঝুঁকি এখানে আপডেট নিয়ে আসছে। এই যে মেকানিকের যে একটা মেকানিকদের নিয়ে যে একটা কাজ করা তাদের মাথার মধ্যে ছিল, ঝুঁকি বরাবরই সব কিছু আপডেট করে। তো আমি এটা দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখেন, এই যে একটা প্লেট আছে, এই প্লেটটার মধ্যে আপনার যে একটা এক্সট্রা একটা সিস্টেম করে একটা ডিভাইস লাগানো হয়েছে। কেন? যেন এখান থেকে সুতা ইয়ার বাইর হবে, বাইর হওয়ার সাথে সাথে কী হবে, যে সুতাটা যদি আপনার ভিতরে নাও থাকে, এই ইয়ারের কিন্তু সুতাটাকে আপনাকে ভিতরে নিয়ে যাবে। ইয়ার প্রেশার যখন কিট করবে অবশ্যই সুতাটা ভিতরের দিকে চলে যাবে। তো এই সিস্টেমটা কিন্তু বরাবরের মতোই খুব আপডেট করছে ঝুঁকিকে। তো আপনারা একটু খেয়াল করে দেখেন, একটু খেয়াল করেন, দেখবেন কেন যে ঝুঁকি সারা। দেখেন সুতাটা কত দূরে সেটা কিন্তু এই যে এক্সট্রা একটা সিস্টেম দেওয়া হয়েছে ঝুঁকি, যে সুতাটাকে ঠেলে সে ভিতরের দিকে ঢুকাই রাখবে, ঠিক আছে? তো এই সিস্টেমটাই কিন্তু ঝুঁকি একদম মেকানিকের একদম ইজি করে দিয়েছে, কারণ এই সমস্যার কারণে অনেকেই সমস্যা সম্মুখীন হতে হয়, ঠিক আছে? তো এটার জন্যই কিন্তু ঝুঁকি বরাবর মতো, কারণ ঝুঁকি ভাবছে যে এটা যদি সুতাটা একটু লুজ থাকে, তো এদিক থেকে যদি হাওয়ার একটু প্রেশার দেওয়া হয়, জাস্ট সুতাটাকে কি ভিতরের দিকে, আর ভিতরের দিকে গেলে সুতাটা অবশ্যই নাইবের ভিতরে ঢুকে যাবে। তো অনেক সময় আমরা কাজ করার সময় কী করতে হয়, ওই সুতা কাটার সময় বডিকে ভিতরের দিকে রাখতে হয়, নাহলে সুতা কাটে না। তো আবার একটু ফলো করেন, দেখেছেন মানে আমি হাফ ইঞ্চি দূরে রাখছি, তারপরে সুতাটা কিন্তু কেটে গেছে। তো বন্ধুরা, এই আপডেটটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো সবাইকে ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন। সালামু আলাইকুম।